একটু জঙ্গলে বৃষ্টির কারণে একটু দাঁড়াতে হলো। আর সব দেখো পিয়ারা পাচ্ছে। তো মেন রোড থেকে আমরা ভেতরের দিকে ঢুকেছিলাম, শুধু বৃষ্টি আসছে। হ্যালো নীতিশ এখানে ওই তো আমাদের পিয়ারা পাততে উঠেছে। ব্রিজের পরেই বাঁ দিক নিতে বলো। পিয়ারা পাততে উঠেছে, এদিকে অনেকটা নাড়াচ্ছে মাল, বুট আর এ পরে উঠেছে, হেলমেট ফেলমেট পরে ফুল সেফটি নিয়ে।